এবার লীলাবতী সরকার এবং গুড্ডি মিলে নিগারের বাবাকে ধরে নিয়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 608তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। গত পর্বে আপনারা দেখতেই পেরেছিলেন এক পর্যায়ে আতাখা লীলাবতীর সাথে একটা বাজে ব্যবহার করেছিল, কারণ লীলাবতী যখন আতাখার গায়ে হাত দিতে গিয়েছিল তখন সেই হাতটি আতাখা ধরে ফেলেছে, আর এর জন্যই এর প্রতিশোধ নেবার জন্য আতাখাকে ধরে নিয়ে যাবে লীলাবতী এবং লীলাবতী রীতিমতো আতাখাকে থ্রেট করবে যে নেক্সট টাইম যদি লীলাবতীর কথার বিরুদ্ধে সে চলাফেরা করে তাহলে নেক্সট টাইম শুধু আতাখাকে নয়, সাথে তার মেয়ে নিগারকেও ধরে এমন বানান দিবে যাতে করে তারা আর রসুল পরে বের হতে না পারে। আর এইসব থ্রেট দিয়ে এবার আতাখাকে ছেড়ে দিতে দেখা যাবে লীলাবতীকে। আর অন্যদিকে এবার এসআই রাশেদকে দেখা যাবে সে এবার শিফাতকে গ্রেফতার করার পর তাকে রিমান্ডে দেবে এবং রিমান্ডে দেওয়ার পর তাকে বলবে যে সত্যি কথা বল যে তোর সাথে অর্থাৎ তোর দলে কে কে জড়িত রয়েছে এবং তারা কোথায় কোথায় রয়েছে। এবং এক পর্যায়ে শিফাতকে দেখা যাবে সে তার দলে থাকা সবার নামই বলে দিবে। সে বলে দিবে যে তার দলে গুড্ডি সাহেব রয়েছে, তার দলে নোলক রয়েছে এবং তার দলে ফোরেন মোতাল্লেবও রয়েছে, এরা সবাই তার দলে রয়েছে। তখন এসআই রাশেদ বলবে এরা বর্তমানে কোথায় আছে? তখন শিফাত বলবে আসলে এরা তো এক একটা টাইমে এক এক জায়গায় আছে, কিন্তু বর্তমানে এরা ঢাকা আছে, ঢাকার কোনো একটা আবাসিক এলাকায় এরা আত্মগোপন করেছে। আর এই কথা শুনে এসআই রাশেদকে দেখা যাবে তারা এবার ঢাকা যাবার প্রোগ্রাম করবে। আর অন্যদিকে খলিলকে দেখা যাবে সে এবার দিবার সাথে মেলার প্ল্যান করবে, কারণ তার প্ল্যান হচ্ছে সে আগামীতে আর মেম্বার নয়, সে আগামীতে চেয়ারম্যানিতে দাঁড়াবে। আর এর জন্যই খলিল প্রথমে লীলাবতীর সাথে একটা বাজে ব্যবহার করেছে, কারণ খলিল খুব ভালো করেই জানে যে লীলাবতীর সাথে দিবার ভালো সম্পর্ক নাই। সুতরাং লীলাবতীর সাথে যদি খলিলের সম্পর্ক থাকে তাহলে খলিলের সাথে দিবা মিশবে না। আর এর জন্যই এবার খলিল প্ল্যান করেই লীলাবতীর সাথে বাজে ব্যবহার করে তাকে সরিয়ে দিয়েছে। এবং আগামী পর্বে আপনারা দেখতে পারবেন দিবার সাথে দেখা করতে যাবে খলিল। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।